আচ্ছা কুকি, তোর কি খবর বল? বাচ্চাগুলোর কাছেও তো যাচ্ছিস না। হ্যাঁ, এখানে বসে বসে কি করছিস তুই? ওদের পাহারা দিচ্ছিস, আর কিছু কাজ নেই? কুকি, বাচ্চা কই? দেখো সবাই কেমন খেলছে না মারপিট করছে, বলা দুষ্কর। ওই দেখো। নমস্কার, আমি মিতালি, কুকি অ্যান্ড মাই সুইট ফ্যামিলি থেকে। এখন তোমরা দেখো ওরা কিভাবে নিজেদের মধ্যে মারপিট করছে, খেলা করছে। এই এই চলতে থাকে সারাটা দিন। খাটের চারপাশ নিচেগুলো, এই ওই দেখো ওগুলো যাতে ওপাশে না যেতে পারে তাই ওইভাবে আটকে দেয়া হয়েছে। তাও দেখো কি চেষ্টা। এই দেখো মানে কি বাঁদর। দেখো এই যে কি হলো, কি হচ্ছে এখানে? যে যেখান থেকে পারছে চেষ্টা চালিয়ে যাচ্ছে, যে যেখান থেকে পারছে চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেখো এই যে চলো আবার একদিন আসবো, আর যাই। সবাইকে টাটা বলে দাও। টাটা।